নমস্কার, আড্ডা উইথ দীপঙ্কর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অনেক দিন ভিডিও করতে পারিনি। আসলে এত গরম যাচ্ছে না যে কোথাও যে বেড়াতে টেড়াতে যাবো সে আর ভালো লাগছে না, বুঝলেন। তাই সে এটা সেটা কী করা যায় ভাবতে ভাবতে ঘরেতে ভাবলাম যে একটা কোনোদিন করিনি, পরীক্ষামূলকভাবে একটা আবৃত্তি করেই দেখা যাক। আবৃত্তি করতাম সে বহু বছর আগে, সে প্রথম যৌবনে। এখন তো বার্ধক্যে পৌঁছে গেছি। তো কিসের কার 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 কবিতা আবৃত্তি করা যায়? আবৃত্তি করতে গেলেই প্রথমেই মনে আসে রবি ঠাকুরের কথা। কিন্তু রবি ঠাকুর তিনি আমাদের মতো মানুষের কাছে এতটাই দূরের মানুষ যে চট করে তাকে ধরাটা মুশকিল। তার থেকে মনে হলো আমার কাছের মানুষ একজনকে পছন্দ করলাম। আর গ্রীষ্মকাল, কালটাও তো গ্রীষ্মকাল, তার কালের সঙ্গে মিল রেখে, সাযুজ্য রেখে একজনের কবিতা আমার মনে হলো বলা যেতে পারে। এটা পরীক্ষামূলক, আপনারাই বিচারক। আপনারা বলবেন কেমন কবিতা হলো। বহু বছর আগে কবিতা পড়তাম, সে অন্তত বছর 45 পরেই আমার কবিতা পাঠ করার প্রয়াস। এটা যদি আপনারা সফল করেন, আপনারা বিচারক, আপনারা যদি সফল করেন তবে আমি এগোবো, নাহলে এখানেই ইতি। এইটাই প্রথম, এটাই শেষ। কবি সুকুমার রায় তার মাত্র 36 বছরের জীবনে তিনি যে কী কাণ্ড করে গেছিলেন, এই বাংলা প্রথম ননসেন্স কবিতার আবিষ্কারক বলতে। তার পুত্র তো বিশ্ববিখ্যাত, ওয়ান অফ দ্য বেস্ট বাঙালিদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ। রবি ঠাকুরের পরেই তার নাম করতে পারি, নাম করার দরকার নেই, সবাই জানেন। তো সে যাই হোক, একটা কবিতা আবিষ্কার করলাম। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে গিয়ে, কবিতাটা দেখলাম যে আমার এক ছাত্র আছে, ক্লাস 10-এ পড়ে, আগামী বছর ICSE দেবে। তাদের যে ইংরাজি টেক্সট বইটি আছে তাতে সুকুমার রায়ের একটি কবিতার ইংরাজি অনুবাদ আছে, দ্য পাওয়ার অফ মিউজিক। বাংলা করলে দেখা যায়, বাংলা করলে যা হবে গানের গুঁতো। এই গানের গুঁতো কবিতাটা হযবরলে আছে। হযবরলের পরবর্তী হযবরল, তারপরে এই সমস্ত আবোল তাবোলে এই সমস্ত কবিতাগুলো আমি এটা যদি আপনারা ভালো লাগে তাহলে পরের দিকে আবৃত্তি করার চেষ্টা করব। গ্রীষ্মকাল, কবিতার নাম গানের গুঁতো, কবি সুকুমার রায়। গান জুড়েছেন গ্রীষ্মকালে ভীষ্মলোচন শর্মা, আওয়াজখানা দিচ্ছে হানা দিল্লি থেকে বার্মা। গাইছে ছেড়ে প্রাণের মায়া, গাইছে তেড়ে প্রাণ মন, ছুটছে লোকে চারদিকেতে, ঘুরছে মাথা ভন ভন। মরছে কত জখম হয়ে, করছে কত ছটফট, বলছে হেকে প্রাণটা গেল, গানটা থামাও ঝটপট। বাঁধন ছেঁড়া মহিষ ঘোড়া, পথের ধারে চিৎপাত, ভীষ্মলোচন গাইছে তেড়ে, নাইকো তাহে দৃকপাত। চারপাতুলি জন্তুগুলি পড়ছে বেগে মূর্ছায়, লাঙুল খাড়া পাগল পাড়া, বলছে রেগে দুচ্ছাই। জলের প্রাণী অবাক মানি, গভীর জলে চুপচাপ, গাছের বংশ হচ্ছে ধ্বংস, পড়ছে দেদার ঝুপঝাপ। শূন্য মাঝে ঘূর্ণা লেগে, ডিগবাজি খায় পক্ষী, সবাই হাঁকে আর না দাদা, গানটা থামাও লক্ষ্মী। গানের দাপে আকাশ কাঁপে, দালান ফাটে বিলকুল, ভীষ্মলোচন গাইছে ভীষণ,
খোশ মেজাজে দিলখুল। এক যে ছিল পাগলা ছাগল, এমনি সেটা ওস্তাদ, গানের তালে শিং বাগিয়ে মারলে গুঁতো পশ্চাৎ। আর কোথা যায় একটি কথায়, গানের মাথায় ডান্ডা, বাপরে বলে ভীষ্মলোচন একেবারে ঠান্ডা। নমস্কার। কেমন লাগলো কবিতাটা আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেল আড্ডা উইথ দীপঙ্করের পাশে থাকবেন। নমস্কার।